তো পেন্নাম সবাইকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো তাপির। তো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। দক্ষিণ আমেরিকা পৃথিবীর অন্যতম জৈব বৈচিত্র্য বহনকারী মহাদেশ। মধ্য আমেরিকা উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সংযোগ ক্ষেত্র। দক্ষিণ পূর্ব এশিয়া এশিয়া মহাদেশের অন্যতম জৈব বৈচিত্র্য দর্শনীয় অংশ। এই তিনটি স্থানকে যারা এক যোগসূত্রে বেঁধেছে তারা হলো তাপির। পৃথিবীর বিশেষ ধরনের কিছু তৃণভোজী প্রাণীদের মধ্যে অন্যতম তাপির। এরা বিশেষ আকৃতির এক ধরনের স্তন্যপায়ী। তাপিরদের দেখতে কিছুটা শূকরের মতো, কিন্তু এদের বিশেষ ধরনের প্রিহেনসাইল নোজ ট্রাঙ্ক দেখা যায়। তাপিরদের প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে দেখা যায়। তাপিরদের IUCN এর রেড ডেটা লিস্টে বিপন্ন প্রাণী হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিভিন্ন ধরনের তাপিরদের মধ্যে যে 4 ধরনের তাপির বিখ্যাত সেগুলো হচ্ছে বেয়ার্ড তাপির, দক্ষিণ আমেরিকান তাপির, পার্বত্য তাপির এবং মালয়ান তাপির। তাপিরদের প্রধানত মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে যেরকম দেখা যায় সেই রকমভাবেই এদের দক্ষিণ পূর্ব এশিয়াতেও দেখা যায়। এদের প্রধান বাসস্থানই হল শুষ্ক অরণ্য। তাপিরদের দেহের দৈর্ঘ্য গড়ে 2 মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের উচ্চতা ও ওজন যথাক্রমে 1 মিটার এবং 300 কেজি হয়ে থাকে। দেহের লোমের রং লালচে বাদামি, ধূসর, কালো ইত্যাদি হয়। তবে মালয়ান তাপিরদের ক্ষেত্রে দেহের লোমের রং সাদা হয়। তাপিরদের কান ডিম্বাকৃতি হয়। এদের পায়ের সংখ্যা 4টি। সামনের পায়ে 4টি করে আঙুল ও পেছনের পায়ে 3টি করে আঙুল বর্তমান। স্ত্রী তাপিরদের ক্ষেত্রে 2টি স্তনগ্রন্থি থাকে। পুরুষ তাপিরদের শিশ্ন তাদের দেহের তুলনায় দৈর্ঘ্যে লম্বা হয়। তাপিরদের তুণ্ড এতটাই নমনীয় হয় যে এরা তুণ্ডটিকে চারদিকে ঘোরাতে পারে। আমি ওই ফ্লেমেন রেসপন্সটা করার চেষ্টা করছি। ওই ফ্লেমেন রেসপন্সটা হচ্ছে ওই তাপিররা করে থাকে। ওই ওদের যে ঠোঁটটা আছে না, ও ঠোঁটটাকে এরকম নাকের সঙ্গে লাগিয়ে দেয় আর ওই দাঁত, ওপরের দাঁতগুলো দেখা যায়। এই যে ঘোড়াটা ফ্লেমেন রেসপন্স করেছে। আর এই যে তাপির ফ্লেমেন রেসপন্স করেছে। এই যে তাপিরদের দাঁত মূলত ব্র্যাঙ্কিওডন্ট, অর্থাৎ এদের দাঁত লো ক্রাউন্ড। সেক্ষেত্রে দাঁতে সিমেন্টামের পরিমাণ স্বল্প থাকে। এদের দাঁতের সংখ্যা 42 থেকে 44টি পর্যন্ত হয়ে থাকে। 4 ধরনের তাপিরদের মাথার খুলির মধ্যে একটু পার্থক্য লক্ষ্য করা যায়। এটা হলো বেয়ার্ড তাপিরের মাথার খুলি, এটা হলো দক্ষিণ আমেরিকান তাপিরের মাথার খুলি, এটা হলো পার্বত্য তাপিরের মাথার খুলি, আর এটা হলো মালয়ান তাপিরের মাথার খুলি। তাপিরদের চোখের রং সাধারণত বাদামি হয়ে থাকে। তাপির গ্রীষ্মকালে জলে নামে এবং সাঁতার কেটে নিজেদের শীতল রাখে। এছাড়াও এরা শীতল থাকার জন্য মাটির তৈরি গহ্বরের মধ্যে শুয়ে গড়াগড়ি দেয়। তাপির
তৃণভোজী, সে কারণে এরা পাতা, ফল, মূল ইত্যাদি খেতে পছন্দ করে। বেয়ার্ড তাপির একদিনে প্রায় 40 কেজি পাতা এবং ফলমূল, শাক সবজি ইত্যাদি খায়। তাপির সাধারণত গোধূলির সময় থেকে রাত পর্যন্ত সক্রিয় থাকে, যদিও কিছু কিছু পার্বত্য তাপির দিনের বেলা সক্রিয় থাকে। এই ধরনের তাপির প্রধানত আন্দিজ পার্বত্য অঞ্চলে দেখা যায়। তাপিরদের একনেত্র দৃষ্টি বর্তমান, অর্থাৎ এরা দুটি চোখের প্রতিটি দিয়ে ভিন্ন ভিন্ন দৃশ্য দেখতে সক্ষম হয়। প্রথম টাপিরিডস হেপ্টোডন তৈরি হয় ইওসিন যুগে এবং তা তৈরি হয় উত্তর আমেরিকাতে, যদিও এদের তুণ্ড ছিল না। প্রথম ট্রু তাপির সৃষ্টি হয় অলিগোসিন যুগে। তাপিরদের প্রজাতিভেদে ক্রোমোজোমাল নাম্বার বিভিন্ন হয়ে থাকে, যেমন দক্ষিণ আমেরিকান ও বেয়ার্ড তাপিরদের ক্রোমোজোমাল নাম্বার হয় 2n = 80। আবার পার্বত্য তাপির ও মালয়ান তাপিরদের ক্রোমোজোমাল নাম্বার হয় যথাক্রমে 2n = 76 ও 2n = 52। তাপিরদের IUCN বা ইন্টারন্যাশনাল ইউনিয়ন ফর কনজারভেশন অফ নেচারের রেড ডেটা লিস্টে বিপন্ন প্রাণী হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদের হারিয়ে যাওয়ার প্রধান দুটি কারণ হলো বাসস্থান সংকোচন এবং জেনেটিক ডাইভার্সিটি খুবই কম। এমনকি চিড়িয়াখানাগুলোর ক্ষেত্রেও এদের জেনেটিক ডাইভার্সিটি সীমিত, সেজন্যই এদেরকে সংরক্ষণ করা হচ্ছে। 1969 সালে সান ফ্রান্সিসকো জুতে দক্ষিণ আমেরিকান তাপির ও বেয়ার্ড তাপিরের মধ্যে সংকরায়ন ঘটানো হয়। তাপির সংরক্ষণের জন্য IUCN TSG বা তাপির স্পেশালিস্ট গ্রুপ তৈরি করেছে। 1994 সালে কোস্টারিকাতে বেয়ার্ডস তাপির প্রজেক্ট শুরু করা হয় এবং এটি পৃথিবীর দীর্ঘতম তাপির প্রকল্প। এছাড়া প্যাট্রিসিয়া মেডিসি লোল্যান্ড তাপির ইনিশিয়েটিভ গড়ে তোলে। এই লোল্যান্ড তাপির ইনিশিয়েটিভের কাজই হলো প্রধানত ব্রাজিলে তাপির সংরক্ষণ ও তা নিয়ে গবেষণা করা। তো এই ছিল আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তাপিরের নাম করে একটা লাইক করে দাও আর ভিডিওটাকে শেয়ার করে দাও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনস অন করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল দেন, বাই বাই।